হ্যালো গাইস, আজ আমাদের খাওয়াতে আছে মোমো সাথে লাল চাটনি। এইটা পুরোটাই হোমমেড, ঘরে বানানো হয়েছে। আর চলো খাওয়া শুরু করা যাক। স্টার্ট। তোমাকে ওটা না দেখালো, স্টার্ট করে আমার ভিডিওটা খারাপ করে দিল। আবার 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 এটার থেকে শুরু করছি, ঠিক আছে? না, ওটা ক্যান্সেল ক্যান্সেলতে কেটে দেওয়া যাবে, আমি করে দেবো। আচ্ছা, ঠিক আছে। হ্যালো গাইস, আজকে আমাদের খাওয়াতে আছে মোমো, চিকেন মোমো, আর সাথে লাল চাটনি। এর সাথে কোনো স্যুপ নেই। আর এটা পুরোটাই বাড়িতে বানানো। এগুলোর রেসিপি যদি জানতে চাও সেটা আমি পরে বলে দেবো। কে চাইবে রেসিপি? ও দাঁড়াও, হচ্ছে না, দাঁড়াও। হ্যালো গাইস, আজ আমাদের খাওয়াতে আছে মোমো সাথে লাল চাটনি। লাল চাটনিটা শুকনো লঙ্কা দিয়ে বানানো হয়েছে, শুকনো লঙ্কা, লেবু, রসুন দিয়ে। আর আমরা খাওয়া স্টার্ট করি, চলো। লাইক করবে। এখানে আমি একটা মোমো বানিয়েছিলাম, সেটা কোনটা? এটা। এটা অনেক বেটার বাইরের মোমোর থেকে, হাইজেনিক, তার সাথে প্রথম কামড়ে এত বড় একটা লঙ্কা। ঝাল। এর থেকে আমাদের টিকটক রিলি ঠিক আছে। মরে গেলাম, ঝাল বেড়ে যাচ্ছে, কি খাবো? কত ঝাল নিবি? এই লঙ্কার সাথে সবুজ লঙ্কা ছিল ভেতরে। আমার তো এটার জন্য হাসিবার। আমার মোমো খাওয়া বুঝে প্রথম খাবারই লঙ্কা খাবার। পুরো অবশ হয়ে যাচ্ছে মনে হচ্ছে ঠোঁটটা। একটু আওয়াজ করবো তাই। খুব সুন্দর হয়েছে। সুন্দরের নমুনা লোক দেখতে পাচ্ছে। তুই যদি ঝাল না খাবি, ঝাল খাওয়া অভ্যেস নেই না, ওই জন্য বেশি ঝাল লাগছে। একটু ঝাল খেতে পারি। দোকানের থেকে ফার বেটার যদিও।
সে তো করতেও দেয় না। আমার লঙ্কা আমার লঙ্কা যত কন্ট্রোল করছি ঝালটা দেখাবো না। বাবা, এটা কি বলবো আমি তুলে তুই তোর করেছিস সুন্দর। এই দিকটা জ্বলছিল করে এই দিকটাও জ্বলছে। একটু নুন গালে দে, নুন গাল দিলে ঝাল কমে যায়। আমার চোখ মুখ নাক দিয়ে জল বেরোচ্ছে। আহ আর একটু সাউন্ড হবে, নুনও নেই। হয়ে যা। ঘুরে দেখ। এরকম করে খাই না। এরকম করে খাওয়া শেষের দিকে, শেষ এখনো হয়নি, শেষের দিকে। মেয়ের বড় ঝাল লেগে গেছে, ঝাল মোটে খাই না। আমি খাই। লঙ্কাটা বেশি ঝাল। উড়ে গেল। এটাই তো নেই, খা খা। এবারে একটা নিয়েই তো বসে গেলি না। আর কটা খাবি তুই? তিনটে খাবি? কটা খাবি? আমি আর খাবো না। ঝাল লেগে হয়ে গেল। খতম করে দিচ্ছি।